আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাট আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো বিআরবি ফ্যান। অনেকে আমাকে মেসেঞ্জারে নক দিতেছেন যে ভাই আপনি একটু বিআরবি ফ্যানটা নিয়ে কথা বলেন, বাট ফ্যানটা তো গুণগত মান কেমন, বাট এটা রিপ্লেস কেমন দিবে, এটাতে কি কি থাকে এবং কি প্রত্যেকটা যেমন লোকালি তো অনেকগুলো সিলিং ফ্যান আছে, যেমন সাকুরা বা অনেক কোম্পানি আছে, এগুলোতে কোনো কাট টাট থাকে না। বিএরবি ফ্যানটা নিয়ে যদি একটু কথা বলতেন বাট আমরা উপকৃত হতাম। বাট আজকে যে এই বিষয়টা নিয়ে কথা বলবো, যেটা হলো বিএরবি ফাঁকা, আপনারা এটা কিভাবে কিনবেন এবং কি এটাতে সুযোগ সুবিধা কেমন, রিপ্লেসের সুযোগ সুবিধা কেমন, সম্পূর্ণ বিষয়টা নিয়ে কথা বলবো। সবাই দেখতে থাকুন। আমরা শুরুতে আসি যে বিআরবি ফ্যান, এটা আপনার 56 ইঞ্চি আছে, 48 ইঞ্চি আছে। এখানে কালার আছে দুই তিনটা, তবে অফ হোয়াইটটাই বেশি চলে বর্তমানে। আপনার যেমন 56 ইঞ্চি যে ফাঁকাটা, সেটা হলো আপনার এটাতে একটা রেগুলেটর থাকবে ভিতরে। আমি এবং কি দেখাই দিতেছি আপনাদেরকে কোন রেগুলেটরগুলো থাকে। এই মিনি রেগুলেটরগুলো থাকবে, এগুলোতে লেখা আছে 2 বছর ওয়ারেন্টি। বাট এটা আপনার রেগুলেটর একটা মাস্ট এটাতে থাকবে। আর দ্বিতীয় কথা হলো আপনার বিআরবি যে সিলিং ফাঁকাগুলা, এগুলা মানে একটা সিলিং ফ্যান 7 বছর গ্যারান্টি। আপনি চিন্তা করেন, একটা সিলিং ফ্যান যদি 7 বছর কোম্পানি গ্যারান্টি দেয়, আর একটা রিপ্লেসের সুবিধা হলো কেমন আমি আপনাকে বলি। সাপোজ আপনি ফাঁকাটা আপনি রাজশাহী থেকে কিনছেন, বাট আমি ওখানে চাকরি করতেছেন। এখন রাজশাহী থেকে আপনি যখন কুমিল্লাতে ট্রান্সফার হবেন, ফাঁকাটা তো নিয়ে আসতে হবে নাকি? তো ফাঁকাটা যখন কুমিল্লাতে নিয়ে আসবেন, আপনি কুমিল্লা থেকে ফাঁকাটা চেস করতে পারবেন, তার গুণগত কতগুলো মান আছে। যেমন রিপ্লেসে আপনি অর্থাৎ দোকানদার টোকাইতে হবে না। আপনি যদি আপনি ঢাকাতে থাকেন, চট্টগ্রামে রিপ্লেস করতে পারবেন। আপনি কুমিল্লা থাকলে ঢাকা রিপ্লেস করতে পারবেন। বাট শুধু কোম্পানির মালটা হলে বা শোরুমে নিয়ে যাবেন, ওরা সাথে সাথে আপনাকে রিপ্লেস দিয়ে দিবে। এটাতে মানে এতটুকু সুবিধা যে অন্তত আপনি রিপ্লেস নিয়ে ভোগান্তি করবেন না। মানে বিআরবি ফাঁকাটা, আর সেটা হলো আপনার আপনার আবার গ্রান্টের মধ্যে কতগুলো শর্ত, সেটা প্রত্যেকটা কোম্পানির। আপনার সিলিং ফ্যানটা যদি আপনি ধরেন সাপোজ এটা কম করে একটা ক্যাপাসিটার লাগাইলেন, এখন যদি আপনি আবার কতগুলো মানুষ আছে যে মানে মিকের কাছে নিয়ে যায়, যখন আপনার বডিটা একবার খুলবেন না, এটা নেক্সট টাইম আর রিপ্লেসে নিবে না। নেক্সট টাইম বলতে খোলার পরে কোনো কোম্পানি নিবে না, থাকতো বিআরবি, মানে এটা রিপ্লেস আর নিবে না টোটালে। এবং আপনি যেই কোনো কোম্পানি সিলিং ফ্যান কিনবেন, মিকের কাছে নিয়ে যদি বডিটা একবার খোলেন, রিপ্লেস টোটালে বাদ, এটার কোম্পানি রিপ্লেস নিবে না। আপনার যদি সিলিং ফ্যান যদি না খোলেন, যদি কোনো সমস্যা হয়, সেটা আপনার কোম্পানির শোরুম বা ম্যানেজার আছে ওইখানে দেখাবেন। এটা সমস্যা হলে ওরা সাথে সাথে আপনাকে চেস করে দিবে। মানে বিআরবি ফ্যানের গুণগত মান এটাই যে আপনার কোনো ডিস্টার্ব হলে সেটা কোম্পানি চেস করে দিবে। কিন্তু যদি এখানে আবার আপনি একটু কারবারি করে যে ফাঁকাটা খোলেন বা বডিটা মিস্ত্রি আপনার খোলান, তাহলে পুরোটা আপনি ক্ষতিগ্রস্ত। আর এটা তো বললাম, আর এটা কোম্পানির রেট হলো আপনার 3295 টাকা। এখান থেকে ডিসকাউন্ট আছে, বাট অনেকে অনেক রেটে আছে। যাদের দরকার হবে যে ভাই বিআরবি ফ্যানের বর্তমান রেটটা কত টাকা, আর বর্তমান রেট বলতে এটা কোম্পানির রেট বলছে, এখান থেকে ডিসকাউন্ট আছে। আপনি যেখান থেকে আমাকে মেসেজ দিবেন, বাট আমি মেসেজের উত্তর দিয়ে দিব, রিপ্লাই, যে এখন বর্তমানে কতটা। আজকে ভিডিও আপলোড দেওয়ার পরে অনেকে আছে কম রেটে বিক্রি করতেছে, বাট অনেকে আছে বাড়তি রেটে বিক্রি করতেছে। এখন আমি ভিডিওটা আপ দিতেছি, আপনারা যাদের বিআরবি ফাঁকাটা লাগবে আমাকে কমেন্ট করবেন, আমি ওই দিনের ওই সময়ের আপনার রেটটা আমি দিয়ে দিব। কারণ সারা বাংলাদেশ তো বিআরবি কোম্পানি একটাই, কে কয় রকম রেট দিবে। আর বিআরবি ফাঁকাটা হলো আপনার মানে বাতাস অন্যরকম, ফাঁকাটা ঘুরবে তো আওয়াজ হবে না। আর বিশেষ করে বিআরবি ফাঁকাটা মানে বেশিরভাগ এখন মসজিদে প্রতিষ্ঠানে লাগায়, মসজিদে বেশিরভাগ বিআরবি ফাঁকাটা লাগায়। এক কালার তো খুবই সুন্দর লাগে ফাঁকাটা, মানে কোনো আপনার কতগুলো ফাঁকা আছে ডিজাইন করা, কত গোল্ডেন কালার, এই কালার ওই কালার, এগুলোতে ময়লা জমে বেশি। কিন্তু বিআরবি ফাঁকাটা যখন আপনার লাগাবেন, এটাতে ময়লা জমে না। বিজান একটা দিয়ে মশা দিবেন, আর এটা গুণগত মান আর একটা আছে। যেমন বিআরবি ফাঁকাটার ডানাগুলো হলো অ্যালুমিনিয়াম ডানা, এটা জীবনও জাং আসবে না। আর এটা হলো স্পাই করা ডাইরেক্ট রং করা, স্পাই করা ডাইরেক্ট রং, মানে এটাতে গুণগত মান এটা যে বিআরবি ফাঁকাটা আপনি ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর মানে অন্তত রিপ্লেসে কোনো ঝামেলা নাই। যেমন অনেকে অনেক ফ্যান কিনে ক্ষতিগ্রস্ত হয়, ফাঁকাটা যখন দোকানদারের কাছে নিয়ে এসে যে ভাই কোম্পানিতে আউট, আমি কীভাবে দিব আপনাকে রিপ্লেস। কিন্তু আপনি বিআরবি কোম্পানির ক্ষেত্রে এটা হবে না। মানে বিআরবি কোম্পানির ক্ষেত্রে আপনি যখন সিলিং ফাঁকাটা কিনবেন, আপনি ওটা 100% শিওর থাকবেন যে আপনি মালটা কোনো সমস্যা রিপ্লেস করতে পারবেন, মানে এতে কোনো সন্দেহ নাই।
সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিআরবি পাখা আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাবেন বিআরবি পাখা, মানে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিয়ে আপনি, ওইটা তো বললাম যে আপনি চট্টগ্রাম থেকে কিনে ঢাকা রিপ্লেস করতে পারবেন, ঢাকা থেকে কিনে চট্টগ্রাম রিপ্লেস করতে পারবেন। অতএব আপনি বিআরবি ফাঁকার রিপ্লেস নিয়ে তো চিন্তা করতে হবে না। আর বিশেষ করে আমরা যে সিলিং ফাঁকাগুলো কিনি, আমরা অনেকে রিপ্লেস নিয়ে একটা টেনশনে থাকি যে ফাঁকাটা এখন এখান থেকে কিনতেছি, এটা রিপ্লেস করতে পারবো না দেশে যাইলে। মানে এটা হলো, আপনি আপনারা বলি বিআরবি ফাঁকাটা তো বললামই, যেই জায়গা থেকে কিনে রিপ্লেস করতে পারবে। আমি কিছুদিন আগে 2টা বিআরবি ফাঁকা রিপ্লেস করে দিচ্ছি আমাদের এলাকার এক বড় ভাই। উনি বাট উনি ঢাকা থেকে ওইখান থেকে ফাঁকাটা কিনছে, এখন দেশে চলে এসেছে, ফাঁকাগুলো হয়ে গেছে নষ্ট, পরে আমি কোম্পানি থেকে চেঞ্জ করে নিয়ে দিছি, বুঝেন নাই? অতএব আপনি বিআরবি ফাঁকাটা যদি গাড়িটা সম্পূর্ণ 100% আমার কয়েল, এতে কোনো সন্দেহ নাই, মানে 100% আমার কয়েল। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার এই চ্যানেলে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেলে সকল ইলেকট্রিক বিষয় ভিডিও আপ দেওয়া হয়। আর যারা এখনও নতুন আমার এই ভিডিও ফার্স্ট টাইম দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার এই পুরো চ্যানেলে সম্পূর্ণ ইলেকট্রিক বিষয়ে আলোচনা করা হয়, এবং আপনার কোন বিষয় জানার দরকার আছে আপনি কমেন্ট করতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।